চিংটাবাকে ডাম ডাম এই সাগরের মধ্যে রাস্তা তৈরি হয়ে যায়। এই জাদুকর মন্ত্র বলে সাগরের মধ্যে ফু দেয়, তখনই সাগরের জল দুই ভাগ হয়ে রাস্তা তৈরি হয়ে যায়। এই দেখো আমি সাগরের মধ্যে রাস্তা তৈরি করে ফেলেছি। এরপর জাদুঘর মৌলভীকে বলে, মৌলভী দেখলে আমার ক্ষমতা। মৌলভী বলে, তোমার চেলাকে পাঠিয়ে দাও সাগরের ওই রাস্তাতে হাঁটার জন্য, তারপর আমি বিশ্বাস করব। তারপর জাদুঘর তার চেলাকে আদেশ দেয়, যা সাগরের রাস্তায় গিয়ে হেঁটে আয়। তার চেলা যখনই রাস্তাতে হাঁটতে যায় তখনই রাস্তাটি গায়েব হয়ে যায়। জাদুঘর তো ভয় পেয়ে যায়। মৌলভী হেসে বলে, দেখলে তোমার জাদুর রাস্তা গায়েব হয়ে গেল। জাদুঘর বলে, আমি সাগরের মধ্যে রাস্তা তৈরি করতে পারি, তুমি তো সেটাও পারোই না। এটা শুনে মৌলভীর মন খারাপ হয়ে যায় আর বাড়ি মুখে রওনা দিতে শুরু করে আর বলে, হে উপর বালা, তুমি আমার সম্মান রক্ষা করো। এটা বলার সাথে সাথে সাগরের জল দুভাগ হয়ে রাস্তা তৈরি হয়ে যায়। মৌলভী অনেক খুশি হয়ে যায় আর জাদুঘরটি হেরে যায়। আপনি যদি এই ছবিটিকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।